আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে এম এইচ সবুজ ফ্রম MHS ব্লগস এন্ড ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। যারা আমার ইউটিউব চ্যানেলের নতুন, দয়া করে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়েন, লাইক দিয়েন, কমেন্ট দিয়েন। সো আজকে যে টপিকসটা নিয়ে আমি ভিডিওটা বানাবো সেটা হচ্ছে আপনার মোটো ব্লগিং এ যে উইন্ড নয়েজ যে প্রবলেমটা থাকে, আই মিন বাতাস। আমরা যখন আপনার সেট আপটা করি, ক্যামেরা সেট আপ যখন করি, তখন অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের সবকিছু ঠিকঠাক আছে, ক্যামেরার ওয়াইড অ্যাঙ্গেল ঠিক আছে বা ক্যামেরা সেট আপ ঠিক আছে, হেলমেট সেট আপ সবকিছু ঠিক আছে, জাস্ট ভিতরে একটা আপনার যখন আমরা স্পিকারটা দিয়ে থাকি সে সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা যে কথাগুলো বলি, আই মিন হেলমেট দেওয়ার পরে, মানে হেলমেট মাথায় পরার পরে যখন আহ, কথা বলি, রানিং এ যখন কথা বলি, তখন বাতাস, মানে প্রচুর পরিমাণে বাতাস আসে আর কি। কথা বলতে গেলে আপনার তখন কথাটাও শোনা যায় না, প্লাস বাতাসের পরিমাণটা বেশি থাকে। সো এইটা কিভাবে রিমুভ করা যায়, সেটা নিয়ে এই ভিডিওটা এখন আজকে বানাচ্ছি। আবারও বলতেছি, যারা নতুন আছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমার মাউন্ট রাখা আছে, হেলমেট রাখা আছে। আর বলে রাখি যে আমি অসকের আপনার A80M40R ব্র্যান্ডের একটা আপনার ক্যামেরা ইউজ করতেছি, মানে আমার ব্লগিং এর ক্ষেত্রে। এটা 5K, এটা খুব ভালো, মানে ওয়াইড অ্যাঙ্গেল মোটামুটি যাদের খারাপ না। আহ, আগেই বলে রাখি যে আপনার ব্লগিং করতে গেলে আপনার এই যে মাউন্টটা দেখতে পাচ্ছেন, এটা এটা আগে খুলতে হবে। এটা যদি আপনার হেলমেটে লাগানো থাকে সেক্ষেত্রে আপনাকে এটাকে খুলতে হবে। তারপর যে আপনার মানে যে হুকটা লাগাতে হবে। সো এটা দেখাই আমি এটার প্রবলেম কি ছিল। এটা আমার এভাবে লাগানো ছিল। লাগানো লাগানোর পরে হচ্ছে এটা আমার ভাইজারটা পুরোপুরি আটকাতো না। না আটকানোর কারণে আমার মানে বাতাসটা আপনার এই সাইড দিয়ে আপনার ওই ঢুকতো আরকি। তো এটা দেখাইলাম। আ খাওয়ার পরে দেন এটা আমি খুলে ফেলি। খুলে ফেলার পরে এই যে হুকটা আছে এটা আমি লাগাই। এটা নেগেটিভ পজিটিভ আঠা দিয়ে আরকি এড করা হইছে। তো এই দেখেন, এটা হচ্ছে আপনার MC ব্র্যান্ডের একটা আঠা। এটাতে আপনার নেগেটিভ পজিটিভ দুটোতেই পাওয়া যায়। এটা আমি কিছুক্ষণ আগেই লাগাইছি। তো আমি চাইলে ভিডিও করতে পারতাম, কিন্তু ভিডিওটা আপনার লং বেশি হতো। আর এটা শুকাতেও বেশ ৪ থেকে ৫ ঘন্টা সময় লাগবে। এখন আসেন আপনার যে মূল যে সাউন্ড প্রবলেম যেটা হয় যার কারণে সেটাই চলে যায়। এটা হচ্ছে আপনার বয়া বলতে পারেন বা মাইক্রোফোন বলতে পারেন। একেকজন একেকভাবে বলে। সো এটা ধরে নেন এটা বয়া স্পিকার। এটা হেলমেটের ভিতরে আমরা সেট করে থাকি। সো এই জিনিসটা আমি আগে থেকে এভাবে সেট করে রাখছি যার কারণে আপনাদের একটু সুবিধা হয়। যদিও এটা পরিপূর্ণভাবে সেট করি নাই। জাস্ট একটা নমুনা দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর যার কারণে আমরা যখন এটা আমার আরো সামনে লাগানো ছিল, বরাবর লাগানো ছিল। সো এটাতে আমি যখন বাইক রাইড করতাম তখন হচ্ছে আপনার এয়ারটা ভিতরে পাস করতো। আগে যখন ওই বালুনটা লাগানো ছিল যার কারণে এয়ারটা পাস করতো, প্লাস আমার মুখের যে মানে ইভেন নিঃশ্বাসের যে শব্দটা ওটা চলে যাইতো। তারপর আমি ওই যে আগের যে মাউন্টটা ওটা খুলে ফেলি। খুলে ফেলার পরে এই জিনিসটা এখানে লাগাই দিই। লাগানোর পরে আপনার এখন মোটামুটি এটা। আর আরেকটা জিনিস দেখবেন যে এর উপরে যেটা আছে আপনার ইয়ার প্রুফ যে কাভারটা, এটা অবশ্যই আপনার দেওয়া লাগবে। আর এটা এমন জায়গায় সেট করতে হবে যেখানে আপনার ইয়ারটা আরকি ঢুকবে না। আর এটা এই বরাবর আপনি যদি সেট করতে পারেন তাহলে এই যে দেখেন, এটা মোটামুটি একটা লেভেলে আমি সেট করছি। এখন এটা যদি আপনার এই অ্যাঙ্গেলে থাকে বা এই লেভেলে থাকে সেক্ষেত্রে আপনার ভয়েসটা আপনি মোটামুটি ক্লিয়ার পাবেন। মোটামুটি 100% না পাইলেও আপনি 80% ক্লিয়ার পাবেন। আর বাকিটা আপনি যে সফটওয়্যার দিয়ে এডিট করবেন সেখান থেকে আপনি ভয়েস ক্যান্সেলেশন দিয়ে এটা করতে পারবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আর ভিডিওটা লং করলাম না একটাই কারণে যে কথা বললে আসলে কথা বাড়তে থাকবে। সো এই জিনিসটা আপনারা বরাবর যদি এই বরাবর দিতে পারেন, এমন জায়গায় সেট করবেন, খেয়াল রাখবেন যাতে বাতাসটা আপনার পাস হয়ে যাতে আপনার স্পিকার পর্যন্ত না যায়। যত সম্ভব স্পিকারটা বাতাস থেকে দূরে রাখার চেষ্টা করবেন। আর এটা স্পিকারটা সামনে দিলে আপনার ভয়েসটা আপনার হবে যে প্রতিধ্বনি হবে আরকি। তো কথা না বাড়িয়ে আজকে ভিডিও আর লংও করব না, এ পর্যন্তই।
আর আশা করি যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দিয়েন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।